হ্যালো গাইস, আজকের ভিডিও আমরা কিভাবে লোকাল ট্রেনের টিকিট কাটবো। লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম ইউটিএস। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে ক্লিক করার পর টাইপ করবেন ইউটিএস। ক্লিক করার পর এই অ্যাপটি চলে আসবে, এটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, ওপেন করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এই পেজটি আসবে। ফার্স্ট আমাদের লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার করতে হবে। রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মোবাইল নম্বর টাইপ করতে হবে এখানে। তারপর আপনার নেম ক্লিক করতে হবে। তারপর আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে এখানে। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তারপর এই বক্সটি আই অ্যাকসেপ্ট দ্য ইউটিএস এটি ক্লিক করে রেজিস্টারে ক্লিক করবেন। আপনার রেজিস্টার ক্লিক করার পর একটি ওটিপি আপনার ফোনে যাবে। যে নাম্বারে আপনি এটি রেজিস্টার করতে চান সেই নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটা ক্লিক করার পর আপনার রেজিস্টার হয়ে যাবে। হয়ে যাবার পর এখানে আপনি যে নাম্বারটা রেজিস্টার করেছেন সেই নাম্বারটা মোবাইলে দিয়ে আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে পাসওয়ার্ডটা ক্লিক করে লগ ইনে টিপবেন। আপনার লগ ইন হয়ে যাবে। তারপরে এরকম পেজটি আসবে। এবারে আপনাদের টিকিট কাটার প্রোগ্রামটা দেখাবো। বুক অ্যান্ড প্রিন্ট পেপার এখানে ক্লিক করবেন। তারপর আপনি টিকিট কাটবেন। আমি টিকিট কাটবো রাধামোহনপুর টু খড়গপুর। রাধামোহনপুর দিয়েছি, টু খড়গপুর করব। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজে অ্যাডাল্ট কতজন আছে দিতে হবে, 1, চাইল্ড কতজন, টিকিট টাইপ জার্নি দিতে পারেন বা আপনি রিটার্নও কাটতে পারেন এখানে। আর পেমেন্ট টাইপ আপনি এই ওয়ালেট থেকেও দিতে পারেন বা আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং আর ইউপিআই থেকে দিতে পারেন। আমি দেব পেমেন্ট গেটওয়ে থেকে। গেট ফেয়ার করবেন। এরকম পেজটি আসবে। এখানে টোটাল ফেয়ারটা চলে আসবে। তারপর এখানে বুক টিকিট ক্লিক করার পর পেমেন্ট মেথডটা আসবে। পেমেন্ট মেথডটা ক্লিক করার পর আপনি যেখান থেকে আপনি যেটাই পেমেন্ট করবেন সেটাই ক্লিক করবেন। তারপর আপনার টিকিটটি কাট হয়ে যাবে, দিয়ে আপনার ইমেলে টিকিটটি চলে যাবে, অথবা আপনার এখানে শো টিকিটে ক্লিক করবেন, আপনি টিকিটটি পেয়ে যাবেন।